আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল লিমা কুকিং উইথ ব্লগস। আমি আজকে তৈরি করলাম চিকেন চিজ হোয়াইট সস পাস্তা। এই পাস্তাটা দেখতে যেমন খেতে অসম্ভব মজাদার। তো চলুন এটা কীভাবে তৈরি করি এটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ নিয়ে এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছি 1 চামচ, আর আদা পেস্ট রসুন পেস্ট দিয়ে দিয়েছি 1/2 চামচ করে। দিয়ে আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে আমি 1/2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে আমি মেখে রেখে দিব। এটাকে অনেকক্ষণ ম্যারিনেট করার কিছুই নাই, এটা শুধু মেখে এক পাশে রেখে দিব। রেখে দিয়ে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। এই জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর এখানে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলাকে এবার ভালোভাবে মিশিয়ে নিব পানির সাথে। তো যখন মেশানো হয়ে গেছে এখানে আমি এই যে মিক্স পাস্তা যেটা এটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো একটা পাস্তা নিলেই হবে। তো আমি মিক্স পাস্তাটার থেকে আমি এখানে 2 কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিলাম। দিয়ে এই পাস্তাগুলোকে আমি রান্না করে নিব। এখানে আমি একটা টিপস দিয়ে দিই, পাস্তাটা কিন্তু 80% সিদ্ধ করবেন, পুরোটা কুক করার কোনো দরকার নেই। যেটা আমরা যখন এটাকে নামিয়ে রাখবো তখন কিন্তু এই পাস্তাটা গরমের যে একটা ভাপে কিন্তু এটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। তো এই জন্য যখন 80% হয়ে আসবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নেবেন। এই যে আমার এটা কিন্তু হয়ে আসছে, এবার আমি এটাকে উঠে রাখবো। আর এই যে আমি ছাঁকনি দিয়ে একদম পানিটাকে সরিয়ে একটা বোলে রেখে দিব। এই যে আমি এবার একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে আমি সবগুলোকে এভাবে নিয়ে এটাকে এক পাশে রেখে দিব। এই যে আমার এগুলো নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন আমি সামান্য পরিমাণ 1 টেবিল চামচ থেকে একটু কম হবে তেল নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে আমি দিয়ে দিব যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এই যে আমি চিকেনটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চিকেনটাকে আমি ফ্রাই করে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা হাইতে রাখবেন, কারণ না হলে চিকেন থেকে পানি বের হয়ে চিকেনের যে জুসিনেসটা এটা নষ্ট হয়ে যাবে। এটা যাতে চিকেনটা যাতে ড্রাই না হয় সেই জন্য কিন্তু চুলার ফ্লেমটা হাইতে রাখবেন। এই যে আমার এটা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ আবারও বাটার দিয়ে দিলাম চিকেনের মাঝখানে। এবার বাটার দিয়ে এখানে এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম চিকেনের সাথে। এগুলোকে ভালোভাবে মিশিয়ে এখানে আমি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে আমি 6 থেকে 7 মিনিট হাই ফ্লেমে এগুলাকে আমি ফ্রাই করে নিব। এই যে আমার করা হয়ে গেছে। এবার এগুলাকে আমি এক পাশে রেখে দিব। এই যে এবার এগুলাকে রেখে দিয়ে আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এবার আমি 3 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। এখানে বাটারটা যতটা দিবেন ততটা পরিমাণ কিন্তু আপনারা ময়দাটা দিবেন, তাহলে আপনাদের সসটা কিন্তু পারফেক্ট হবে আর খেতেও টেস্টি হবে। তো এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনারা ফলো করবেন। এবার আমি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার ফ্লেমটা একেবারে লোতে রাখবেন, না হলে কিন্তু এগুলো তলানিতে লেগে যাবে, লেগে গিয়ে এগুলো নষ্ট হয়ে যাবে। তো এগুলো ফ্রাই করে এবার এখানে আমি 2.5 কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের 2.5 কাপ পরিমাণ এখানে আমি তরল দুধটা দিয়ে দিলাম। তো আমার দুধ দেওয়ার ভিডিওটা সামহাও কেন জানি না স্কিপ হয়ে গেছে, এই জন্য অ্যাড করতে পারি নাই। তো এখানে মেজারমেন্ট কাপের 2.5 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলেই হবে। তো দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি 1/2 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ গোলমরিচ আর 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, যেটা শুকনা মরিচ তেলে ওইটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমার মেশানো হয়ে গেছে। আর এগুলাকে কিন্তু অনবরত নাড়তে হবে। আর চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, হাইতে হলে কিন্তু চসটা তলানিতে লেগে যাবে, যেহেতু এখানে ময়দা দেওয়া আছে এই জন্য। এই যে দেখুন এগুলো কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। এবার আমি এই পর্যায়ে এখানে চিজটা অ্যাড করে নিব। এই যে এটা দেখুন ঘন হয়ে গেছে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ, একদম চাপা 1 কাপ পরিমাণ আমি এখানে মোজারেলা চিজটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো চিজ দিতে পারেন। আর চিজটা হচ্ছে যে আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী আপনারা দিবেন। আমার এখানে 1 কাপ হলে হয়ে যাচ্ছে। তো এই যে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আমার মেশানো হয়ে গেছে। এবার আমি যে আগে থেকে যেই সবজি আর চিকেনটাকে ভাজি করে রেখেছি এগুলাকে এবার এখানে মিশিয়ে নিব। এই যে দেখুন আমার এগুলো কিন্তু মেশানো হয়ে যাচ্ছে। এবার এখানে আমি পাস্তাটা অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমি বেশি কিছুক্ষণ রাখবো না, একটু নাড়াচাড়া করেই কিন্তু এটাকে নামিয়ে নিব। এই যে আমার এটা কিন্তু হয়ে গেছে। পাস্তাগুলো দেখুন এগুলো কিন্তু যেভাবে বলেছি
ওইভাবে করে যদি রাখেন এগুলো একেবারে ঝরঝরে থাকবে। দেখুন আমার পাস্তাগুলো কিন্তু একেবারেই ঝরঝরে। তো এই যে আমার মেশানো হয়ে গেছে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কেমন ভিডিও চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ওই অনুযায়ী ভিডিওগুলো রেডি করার। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন। আর আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব তৈরি করার।